ଆମମାନଙ୍କର ତ୍ରାଣକର୍ତ୍ତା ପ୍ରିୟ ପ୍ରଭୁ ଯୀଶୁ ଖ୍ରୀଷ୍ଟଙ୍କ ଠାରୁ ଅନୁଗ୍ରହ ପିତା ଈଶ୍ୱରଙ୍କର ପ୍ରେମ ଆମ ସମସ୍ତଙ୍କ ପ୍ରତି ବାହୁଲ୍ୟ ରୂପେ ବର୍ତ୍ତି ରହୁ। ଆସନ୍ତୁ ଆଜି ତ୍ରିଏକ ଈଶ୍ୱରଙ୍କର ପର୍ବ ପରେ ଷଷ୍ଠ ରବିବାର ସକାଶେ ଜୈନ ପଞ୍ଜିକାରେ ନିର୍ଦ୍ଧାରିତ ହୋଇଥିବା ଉପଦେଶ ପାଠ ଆମେମାନେ ଶୁଣିବା। ଯାହା ଲେଖାଯାଏ ଦ୍ୱିତୀୟ ବିବରଣୀ ତାର ସପ୍ତମ ଅଧ୍ୟାୟ ଡିଓଟ୍ରୋନମି ଚାପ୍ଟର 7 ଦ୍ୱିତୀୟ ବିବରଣୀ 7 ପର୍ବ ତାର 6 ପଦରୁ 12 ପଦ ପର୍ଯ୍ୟନ୍ତ। ଦ୍ୱିତୀୟ ବିବରଣୀ 7 ପର୍ବ 6 ପଦରୁ 12 ପଦ ପର୍ଯ୍ୟନ୍ତ ଦେଖନ୍ତୁ ଏଠାରେ ଏହିପରି ଲେଖାଯାଏ। କାରଣ ତୁମ୍ଭେ ସଦାପ୍ରଭୁ ତୁମ ପରମେଶ୍ୱରଙ୍କର ପବିତ୍ର ଲୋକ ଅଟ। ପୃଥିବୀସ୍ଥ ସମସ୍ତ ଗୋଷ୍ଠୀରୁ ତୁମକୁ ଆପଣାର ସଞ୍ଚିତ ଧନ କରିବା ନିମନ୍ତେ ସଦାପ୍ରଭୁ ତୁମ ପରମେଶ୍ୱର ତୁମକୁ ମନୋନୀତ କରିଅଛନ୍ତି। ତୁମେମାନେ ଅନ୍ୟ ଲୋକମାନଙ୍କ ଅପେକ୍ଷା ଅଧିକ ସଂଖ୍ୟକ ଥିଲ ବୋଲି ସଦାପ୍ରଭୁ ତୁମମାନଙ୍କ ଉପରେ ସ୍ନେହ ରଖିଲେ ନାହିଁ କି ତୁମମାନଙ୍କୁ ମନୋନୀତ କଲେ ନାହିଁ। କାରଣ ତୁମେମାନେ ସମସ୍ତ ଲୋକଙ୍କ ଅପେକ୍ଷା ଅଳ୍ପ ସଂଖ୍ୟକ ଥିଲ, ମାତ୍ର ସଦାପ୍ରଭୁ ତୁମମାନଙ୍କୁ ସ୍ନେହ କରିବାରୁ ଓ ତୁମମାନଙ୍କ ପୂର୍ବପୁରୁଷମାନଙ୍କ ନିକଟରେ ସେ ଯେଉଁ ଶପଥ କରିଥିଲେ ତାହା ପ୍ରତିପାଳନ କରିବାକୁ ଇଚ୍ଛୁକ ହେବାରୁ ସଦାପ୍ରଭୁ ବଳବାନ ହସ୍ତ ଦ୍ୱାରା ତୁମମାନଙ୍କୁ ବାହାର କରି ଆଣିଅଛନ୍ତି ଓ ଦାସ୍ୟ ଗୃହରୁ ମିଶ୍ରର ରାଜା ହାରର ହସ୍ତରୁ ତୁମକୁ ମୁକ୍ତ କରିଅଛନ୍ତି। ଏହେତୁ ଜାଣ ଯେ ସଦାପ୍ରଭୁ ତୁମ ପରମେଶ୍ୱର, କେବଳ ସେ ପରମେଶ୍ୱର, ସେ ବିଶ୍ୱସନୀୟ ପରମେଶ୍ୱର, ଯେଉଁମାନେ ତାହାଙ୍କୁ ପ୍ରେମ କରନ୍ତି ଓ ତାହାଙ୍କ ଆଜ୍ଞା ପାଳନ କରନ୍ତି ସେମାନଙ୍କ ପକ୍ଷରେ ସେ ସହସ୍ର ପୁରୁଷ ପର୍ଯ୍ୟନ୍ତ ନିୟମ ଓ ଦୟା ରକ୍ଷା କରନ୍ତି। ପୁଣି ଯେଉଁମାନେ ତାହାଙ୍କୁ ଘୃଣା କରନ୍ତି ସେମାନଙ୍କୁ ସଂହାର କରିବା ନିମନ୍ତେ ସେମାନଙ୍କ ସମ୍ମୁଖରେ ପ୍ରତିଶୋଧ କରନ୍ତି। ଯେ ତାହାଙ୍କୁ ଘୃଣା କରେ ସେ ତାହା ପ୍ରତି ବିଳମ୍ବ କରିବେ ନାହିଁ, ସେ ତାହାର ସମ୍ମୁଖରେ ପରିଶୋଧ କରିବେ। ଏ ନିମନ୍ତେ ମୁଁ ଆଜି ତୁମ୍ଭକୁ ଯେ ଯେ ଆଜ୍ଞା ଓ ବିଧି ଓ ଶାସନ ଆଜ୍ଞା ଦେଉଅଛି ତାହା ମାନ୍ୟ କରି ପାଳନ କର। ତୁମ୍ଭେମାନେ ଏହି ସକଳ ଶାସନ ଶୁଣି ଅମାନି ଓ ପାଳନ କରିବାରୁ ଏପରି ହେବ ଯେ ସଦାପ୍ରଭୁ ତୁମ୍ଭ ପରମେଶ୍ୱର ତୁମ୍ଭ ପୂର୍ବପୁରୁଷମାନଙ୍କ ନିକଟରେ ଯେଉଁ ନିୟମ ଓ ଦୟା ବିଷୟରେ ଶପଥ କରିଅଛନ୍ତି ସେ ତାହା ତୁମ୍ଭ ପକ୍ଷରେ ରକ୍ଷା କରିବେ। ଏ ଯାଏଁ ପ୍ରଭୁ ଏହି ବାକ୍ୟ ବୁଝିବା ପାଇଁ ଆମ ସମସ୍ତଙ୍କୁ ଆଶୀର୍ବାଦ କରନ୍ତୁ। ଆସନ୍ତୁ ଆମମାନେ ବାକ୍ୟ ମଧ୍ୟକୁ ଯିବା ପୂର୍ବରୁ ଈଶ୍ୱରଙ୍କ ଚରଣ ତଳେ ସମର୍ପିତ ହେବା, ପ୍ରାର୍ଥନା କରିବା। ଆସନ୍ତୁ ଆମେ ପ୍ରାର୍ଥନା କରିବା। ହେ ଦୟାମୟ ସତ୍ୟ ଜୀବିତ ପିତା ପରମେଶ୍ୱର, ତୁମର ପୁତ୍ର ଆମମାନଙ୍କର ତ୍ରାଣକର୍ତ୍ତା ଯୀଶୁଙ୍କ ନାମରେ ତୁମର ଚରଣକୁ ଆମେ ଆସୁଅଛୁ। ପ୍ରଭୁ ତୁମେ ବାକ୍ୟ ରୂପୀ ଈଶ୍ୱର ରହି ଆମମାନଙ୍କୁ ବାକ୍ୟ ମାଧ୍ୟମରେ କଥା କହିଥାଅ। ଏହି ଶେଷ ଦିନ ଗୁଡ଼ିକରେ ତୁମର ବାକ୍ୟରେ ବଳିଷ୍ଠ ହେବା ପାଇଁ ଆଉ ତୁମ ରାଜ୍ୟରେ ପ୍ରବେଶ କରିବା ନିମନ୍ତେ ନିଜକୁ ସଜାଣିବା ପାଇଁ ଆମମାନଙ୍କୁ ସାହାଯ୍ୟ କର। ପ୍ରଭୁ ଆମମାନଙ୍କର ଚକ୍ଷୁ ଖୋଲି ଦିଅ ଯେପରି ଆମେ ତୁମକୁ ବାକ୍ୟ ମାଧ୍ୟମରେ ଦେଖିପାରିବୁ। ପ୍ରଭୁମାନଙ୍କର କର୍ଣ୍ଣ ଖୋଲି ଦିଅ ଯେପରି ଆମେ ବାକ୍ୟ ମାଧ୍ୟମରେ ତୁମର ରୂପକୁ ଶୁଣିପାରିବୁ। ପ୍ରଭୁମାନଙ୍କର ଚକ୍ଷୁ ଉନ୍ମୁକ୍ତ କର ଯେପରି
বাক্য মাধ্যমরে তোমাকে দেখি পারিব। প্রভু আমার হৃদয় উন্মুক্ত কর, এই হৃদয় মধ্যে তোমার বাক্য সঞ্চয় করি, জীবনের পুরাতন স্বভাব পরিত্যাগ করি নূতন স্বভাব ও আচরণে বঞ্চি পাইব। তোমার পবিত্র আত্মাঙ্ক চালনা দ্বারা এই বাক্য বুঝিয়া পাই আমার সমস্ত আশীর্বাদ কর। যীশুঙ্ক নামে মাগুছু, আমিন। খ্রিস্টর প্রিয় ভাই এবং ভণী মানে, প্রভুঙ্কর অশেষ অনুগ্রহ যে প্রভু আমাদের জীবিত রাখিছন্তি। যদিও গির্জা গ্রহগুলিকে আমি সামূহিক ভাবে উপাসনা করি পারি না, তথাপি প্রভু আমাদের এই বৈষয়িক জ্ঞান দিয়ে অনলাইন মাধ্যমে তাঁর উপাসনায় যোগ দেওয়া সুযোগ দৌঁছন্তি। আমি মনে রাখু, লাইফ ইজ মোর প্রেসিয়াস দেন আওয়ার বিল্ডিং কার প্রপার্টি এন্ড ব্যাংক ব্যালেন্স। আমার জীবন আমার গৃহ গাড়ি সম্পত্তি আ্যাঙ্কর সমস্ত অর্থর সঞ্চয় ঠার আমার জীবনর মূল্য অধিক অটে, বহুমূল্য অটে আমার জীবন। এই COVID-19 বা করোনা ভূতাণুর সংক্রমণ পাই রোগ আমমানঙ্কু কেতটি শিক্ষা দেইছি। আজি সারা পৃথিবীর অনেক বড় বড় ধনী ব্যক্তি কহুথিবে মোর সম্পত্তি যথেষ্ট অর্জন করেছি, আসে ভাবিথিবে মু দুনিয়ার সবু স্থান ভুলিবি, কিন্তু দুর্ভাগ্য ভুলিবা দূরর কথা, সেমানে ঘর ভিতরে বন্দ অছন্তি। অনেক নিজ আলমারিরে ব্রান্ডেড ক্লথ গুড়াক ভর্তি করে রাখিছন্তি, ব্রান্ডেড পোশাক গুড়াক অতি দামিকা পোশাক, কিন্তু দুর্ভাগ্য আজির পরিস্থিতিরে লোকে নাইট ড্রেস রে জীবন কাটুছন্তি। আলমারিরে অনেক অলংকার গচ্ছিত অছি, কিন্তু পিন্ধিবাকু ইচ্ছা হউ নাই আর সুযোগ মিলু নাই। আজি অনেক দেশগুলিক আমি কহু সুইজরল্যান্ড ইজ মোস্ট বিউটিফুল কান্ট্রি, আর ইচ্ছা হুয়ে তাহা দেখিবা পাই, কিন্তু ধন সম্পত্তি যাহা থিলে মধ্যে সে সৌন্দর্য উপভোগ করিয়া পাই কে যাই পারু নাহান্তি। সমস্তঙ্কু ডর অছি জীবনর, আর জীবনর বিপদ আজি আসিছি। জীবন হচ্ছে আমমানঙ্কর বহুমূল্য বিষয়। প্রিয় মানে, ওয়ান স্মল ভাইরাস টোট আস হোয়াট উই আর এন্ড হোয়াট ইজ আওয়ার ভ্যালু। গোটে ছোট ভূতাণু বা ছোট জীবাণু, এই করোনা জীবাণু এই ছোট, তাহা খালি আখিরে দেখি হুয়ে নাহি, তাহা মানুষ শিক্ষা দিয়েছি যে আমমানঙ্কর অস্তিত্ব কণ, আমার জীবনর মূল্য কণ। প্রিয় মানে, আমি মনে রাখিবা উই আর নাথিং বাট উই আর চাপ, আমি কেবল তুষতুল্য, আমি কিছু নও কেবল তুষতুল্য প্রভুঙ্ক আগরে। প্রভু এই ছোট করোনা ভূতাণু দিয়ে আমার অস্তিত্বকে জনাইবা পাই চাহান্তি। যদি ঈশ্বরঙ্কর আশীর্বাদ আমার জীবনরে ন থাকে, তবে আমি তুষতুল্য, আমার জীবনর কোনসি অস্তিত্ব নাহি। প্রিয় মানে, ইফ ইয়োর ডক্টর সেজ, যদি আপনার ডাক্তার কহন্তি যে আপনমানে আপন গোটি মাস বঞ্চিবে, গোটি মাস ভিতরে আপন মরিযিবে, হয়তো আপন বড় কঠা বাঁধি থাইপারন্তি, বড় গাড়ি কিনি থাইপারন্তি, অনেক ধন সম্পত্তি ঠুল করি থাইপারন্তি। যদি কোনসি রোগ হেতু ডাক্তার যদি কহি দিয়ন্তি আপন গোটিয়ে মাসর মেহমান, তবে আপন কোন করিবে? নিশ্চিত ভাবে এই গোটিয়ে মাস ভিতরে জীবনকু সম্পূর্ণ অনুভব করিয়া পাই চেষ্টা করিবে, সম্পূর্ণ অনুভব। কে জানে যেতে সম্পত্তি অছি তাকে টিকে ব্যবহার করিবি ভাবিবে, কে জানে মো মৃত্যু পরে মোর সম্পত্তি কোন হব, সেথিপাই আপন মানে অন্য মানুষ দান করিদেবে, যেপরি লোক মানে আপন মানুষ ভালো বলে কহিবে। কে জানে আপন মানে এই গোটিয়ে মাস মধ্যে পরিবার সহিত যথেষ্ট সময় দেবে, কে জানে আপন মানে কাহা সহিত ঝগড়া করিছন্তি, মন মালিনতা কাহা সহিত অছি, তবে আপন মানে তাকে ক্ষমা দেবে।
প্রিয় মানে কোটি মাসর জীবন পাই যদি আমান কো এপরি পরিবর্তন আনিবা পাই সুযোগ মিলুছি আর ইচ্ছা করুছু তবে মনে রাখন্তু আম জীবন অস্তিত্ব কিছু নাহি আমি জানিলু আমমানকর মরণ কেতেবেলে আসিব এই কোভিড 19 র ভূতাণু কেতেবেলে আমমানক সংক্রমিত করিব আমি মরিবু আমি জানিনা অনেক ভেন্টিলেটর রে অছন্তি আর সেমানে ইচ্ছা করুছন্তি যথেষ্ট সেমানকর সম্পত্তি অছি কিন্তু সেমানে ভোগ করি পারুনা সেমানকর পরিবার গুড়াক সুন্দর অছন্তি কিন্তু সেমানক সহিত সময় দেই পারুনা প্রভু প্রসেস অনুগ্রহ প্রভু আমমানকু এই সুযোগ দেইছন্তি আমি গৃহ মধ্যে রহি প্রভুঙ্কর সান্নিধ্য পাইবা প্রভুঙ্কর অনুগ্রহরে আমি এই সুন্দর জীবন পাইছু তাহাকু ব্যবহার করিবা প্রিয় মানে মু আজি কহিবা পাই চাহে জীবন সবু বিষয় ঠারু মূল্যবান অটে আউ প্রভু আমানকু এই জীবন দেইছন্তি কিছি স্বতন্ত্র ভাবরে বঞ্চিবা পাই স্বতন্ত্র ভাবরে বঞ্চু যেতবেলে ডাক্তার আপনাকু কহে গোটিয়ে মাস আপনার জীবনরে রয়েছে আর গোটিয়ে মাস ভিতরে মরিযিব সেতবেলে আপনার যে পরিবর্তন আসে ফ্যামিলিরে ফেলোশিপ আসে যা সহ ফাইট করিছন্তি তা সে তাকু ফরগিভ করন্তি আউ যে বন্ধু মানুষ আপনার কেবে দেখি নাতি সেমানকু ফিডিং করান্তি প্রিয় মানে খ্রিস্টিয়ানস আর কল টু লিভ ডিফারেন্টলি মনে রাখিবা খ্রিস্টিয়ানস আর কল টু লিভ ডিফারেন্টলি খ্রিস্টিয়ান মানে এক স্বতন্ত্র ভাবরে জীবন কাটিবা নিমন্তে আহূত হইছন্তি স্বতন্ত্র ভাবরে জীবন কাটিবা আমি খ্রিস্টিয়ান হইছু তা মানে উই আর কলড আউট কিছু গোটে নূতন করিবা পাই স্বতন্ত্র ভাবরে জগত যেপরি জীবন কাটুছি সেপরি জীবন হয়ে কিছু গোটে স্বতন্ত্র আর সেই জীবন দেবা নিমন্তে যীশু খ্রিস্ট জগতকে আসিলে হাউ টু লিভ শিখাইবা পাই কিপরি বঞ্চিবু তা শিখাইবা পাই প্রিয় মানে আজির শাস্ত্রাংশ দিয়ে সেই কথা মু কহিবা পাই চাহে খ্রিস্টিয়ানস আর কল টু লিভ ডিফারেন্টলি খ্রিস্টিয়ান মানে স্বতন্ত্র ভাবরে বঞ্চিবা নিমন্তে আহূত হয়েছন্তি আহ্বান প্রাপ্ত হয়েছন্তি প্রিয় মানে যেতবেলে আমি দ্বিতীয় বিবরণী তার সাত পদ অধ্যয়ন করু এটি গোটিয়ে বিষয় আমাকে মনে পকাই দিয়ে ইসরাইলাইটস অন দেয়ার ওয়ে টু রিচ দ্য প্রমিসড ল্যান্ড ইসরায়েলীয় মানে সেমানে নিজ প্রতিজ্ঞাত দেশ ঈশ্বর যাহা প্রতিজ্ঞা করিলে সেই দেশ আড়ক বাহারিছন্তি দ্বিতীয় বিবরণী মধ্যে আউ যাত্রা পুস্তকরে সেই যাত্রা আরম্ভ হয়েছি আউ দ্বিতীয় বিবরণীরে তাহার সোপান আমি দেখুছু আর পরমেশ্বর সেমানকু মশা পদেই গোটে প্রতিজ্ঞা করিলে যেতবেলে আমি পড়ুছু যাত্রা পুস্তক তার তিন পর্ব আউ সেই তিন পর্বর সাত পদরে পরমেশ্বর ইসরায়েল গোষ্ঠী দীর্ঘ 430 বর্ষ কাল যে দাসত্ব বন্ধনরে আবদ্ধ থিলে পরমেশ্বর সেমানকর দুঃখ কষ্ট যন্ত্রণা হৃদবোধ কলে সেথিপাই সে মশাঙ্কু আহ্বান করন্তি আউ ডাকন্তি যে তুমকু বা তুম লোকমানঙ্কু আমি উদ্ধার করিবা আউ প্রভুঙ্কর পছ যে সেই ইসরায়েল গোষ্ঠীকে উদ্ধার করিবে সেথিপাই সে মনোনীত করন্তি মশাঙ্কু আউ কহন্তি তিনি পর্ব যাত্রা পুস্তক তিনি পর্ব সাত পদরে অনন্তর সদা প্রভু কহিলে আমে মিশর দেশ স্থিত আপনা লোকমানঙ্কর ক্লেশ নিতান্ত দেখিয়াছু উই হ্যাভ সিন দ্য মিজারি অফ ইসরায়েল আমে মানে বা আমে আপনা লোকমানঙ্কর ক্লেশ নিতান্ত দেখিয়াছু উই হিয়ার দ্য ক্রাই অফ ইসরায়েলাইটস আমমানে সেমানকর রোগন শুনিয়াছু লেখা যায় কার্য শাসমা শাসক মানঙ্ক লাগি সেমানকর রোগন শুনিয়াছু উই আর অ্যাওয়্যার অফ দেয়ার সাফরিং আমহে সেমানকর যন্ত্রণা জানিয়াছু প্রিয় মানে আমি যে কোনসি পরিস্থিতি দেই আমি গতি করু প্রভু আমমানকু নিরীক্ষণ করুছন্তি আমমানকু সে পরিস্থিতির উদ্ধার করি আমি প্রস্তুত অছন্তি আর সেথিপাই আমি চেষ্টা করিবা আমি ডিফারেন্ট লাইফ কাটিবা পাই প্রভু আমানকু এই মহামারী নেই শিক্ষা দেওয়া পাই চাহুছন্তি কিপরি আমি ডিফারেন্ট লাইফ কাটিবা আমি কে জানি হজি যাইছু জগতর
মন্দতা মধ্যে জগত যেপরি জীবন কাটুছে সেপরি জীবন কাটিবা পাই কিন্তু প্রভু শিক্ষা দেবা পাই চাহুছন্তি উই নিড টু লিভ ডিফারেন্টলি প্রিয় মানে তারপরে যেতবেলে আমি আঠ পদ পড়ু সেটা লেখা যায় এহেতু মিশ্রীয় লোকমানক হস্তরু সেমানকু উদ্ধার করিবাকু পুনি সেহি দেশরু উত্তম প্রশস্ত এক দেশকু অর্থাৎ হিনানীয় ও হিতীয় ও ইমরীয় ও ফিরিসীয় ও হিতীয় ও জিবুসীয় মানে যেউ স্থানরে থাকি সেই দুগ্ধ মধু প্রবাহী দেশকু সেমানকু নেই যিবা নিমন্তে অলহাই আসিলু দুগ্ধ মধু প্রবাহী দেশ হিনান দেশ যাহাকু আমি কহু আউ সেই দেশকু নেবা পাই পরমেশ্বর সেমানকু প্রতীক্ষা করন্তি ও ইসরায়েল গোষ্ঠী সেই রাস্তায় যিবা পাই বর্তমান পথ মধ্যে অছন্তি আৰু পথ মধ্যৰে থকা সময়ৰে কহুচন্তি পৰমেশ্বৰ সিধা সলক হাউ টু লিভ ইন দা প্ৰমিস ল্যান্ড যে প্ৰতিজ্ঞাত দেশৰে তুমি জীৱ প্ৰৱেশ কৰিব সেখানে তুমি কিপৰি জীৱন কাটিব প্ৰিয় মানে আমি পচা যাইছো জগত মধ্যৰে সেই প্ৰতিজ্ঞাত দেশৰে যাই এক উত্তম জীৱন কাটিব পাই আৰু সেইপাই আমি এঠাৰ প্ৰস্তুত কৰিবাৰ আৱশ্যকতা ঈশ্বর এই প্রান্তর মধ্যে মিশ্র দেশর কিরান দেশ মধ্যে কিংবা প্রান্তর মধ্যে ইসরায়েল গোষ্ঠীকে প্রস্তুত করুদিলে হাউ টু লিভ ইন প্রমিস ল্যান্ড যেমানে প্রতিজ্ঞাত দেশরে কিপরি বঞ্চিবে তাহা উদ্বোধ করে পারুনথিলে সেমানক জীবনের কিছু পরিবর্তন আসুনথিলা দে ডিডন্ট রিচ টু দা প্রমিস ল্যান্ড সেমানে সে প্রতিজ্ঞাত দেশরে পৌঁছি পারিলে না কেবল জিহসুয় আউ কালে সেমানে প্রতিজ্ঞাত দেশরে কিপরি বঞ্চিবে সেথিপাই সেহি প্রান্তর মধ্যরে বিল্ডারনেস মধ্যরে সজাড়ি থিবা লাগি সেমানে প্রতিজ্ঞাত দেশরে পৌঁছিলে প্রিয় মানে আমি সমস্তে মধ্য সেই প্রতিজ্ঞাত দেশরে যিবা পাই বাহারিছু আমি বর্তমান প্রান্তর মধ্যরে অছু এই প্রান্তর মধ্যরে অনেক রোগ অনেক অভাব অনেক দুঃখ অনেক যাতনা তাড়না আমার জীবনরে আসুছি আর এই পরিস্থিতি মধ্যে আমি প্রস্তুত হওয়া আবশ্যক মু কিপরি প্রতিজ্ঞাত দেশ আমার প্রতিজ্ঞাত দেশ কম যেত আমি এপ্রি তার ১৩ পর্ব ১৪ পদ পড়ু এপ্রি ১৩ পর্ব ১৪ পদরে কুহযায় এঠারে আমার চিরস্থায়ী নগর না আমি মানে আগামী নগর অন্বেষণ করুছ অন্য নগর এই নগর নহে প্রমিস আমাকে ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন যীশু খ্রিস্ট যে আমাকে সে জায়গা নিয়ে যাবে তারপরে যেত ফিলিপীয় ৩:২০ পড়ু লেখা যায় আমি মানে তো স্বর্গর প্রজা এই জগতের অপেক্ষা করুছু যীশু আসিবে তাকে দ্বিতীয় আগমন দিয়ে আসিবে আর আমাকে সে ঘেনি যাবে হলে তা পূর্বর মনে রাখিবা whether we are living differently or we are marching with the world আমি এই জীবনকে উত্তম ভাবে কাটুছু না জগত সহিত সমান তাল দিয়ে যাচ্ছু প্রভু আমমানকে সেই কথা কহন্তি প্রিয় মানে পরমেশ্বর আমাকে বাছিছন্তি স্বতন্ত্র উদ্দেশ্য নেই টু লিভ ডিফারেন্টলি এক স্বতন্ত্র ভাবে বঞ্চিবা পাই তেণু তিনোটি কথা মু কহি শেষ করিয়া পাই চাই প্রথম কথা আমি মানে ঈশ্বরক দৃষ্টিরে স্বতন্ত্র উই আর পিউরিফাইড ফর পজিশন উই আর পিউরিফাইড ফর পজিশন আমি মানে ঈশ্বরকর সম্পত্তি হেবা নিমন্তে পবিত্রীকৃত করা যাইছে আমি ঈশ্বরকর সম্পত্তি হেবা পাই আমি স্বর্গরে ঈশ্বরকর সঞ্চিত ধন হেবা পাই আমি পবিত্রীকৃত করা যাইছে যেতবে আপন মানে দ্বিতীয় বিবরণী তার ৭:৬ পড়তে সেখানে লেখা যায় কারণ তুমি সদা প্রভু তুমি পরমেশ্বরকর পবিত্র লোক তারপরে লেখা যায় পৃথিবীস্থ সমস্ত গোষ্ঠীর তুমি আপনার সঞ্চিত ধন করিবা নিমন্তে সঞ্চিত ধন করিবা নিমন্তে সদা প্রভু তুমি পরমেশ্বর তুমি মনোনীত করিয়াছন্তি প্রিয় মানে আমি মানে ঈশ্বরকর সম্পত্তি হেবু সেথিপাই সে আমাকে মনোনীত করিছন্তি লাইফ ইজ প্রেসিয়াস বিকজ ইট ইজ এ গিফট ফ্রম গড জীবন মূল্যবান কাহিকি জানন্তি কারণ আমি ঈশ্বরকর দান করে জীবন আমি বঞ্চিবা পাই প্রভু সুযোগ দেইছন্তি সেথিপাই মূল্যবান না কি এই জগতর সম্পত্তি অর্জন করিবা লাগি আমার জীবন মূল্যবান হয়ে
ପ୍ରଭୁଙ୍କ ଜୀବନ ଦେଇଛନ୍ତି ସେଥିପାଇଁ ଏ ଜୀବନ ମୂଲ୍ୟବାନ ହ୍ୟୁମାନ ଲାଇଫ ଇଜ୍ ପ୍ରେସିୟସ୍ ବିଫୋର୍ ଗଡ୍ ମାନବୀୟ ଜୀବନ ଈଶ୍ୱରଙ୍କ ନିମନ୍ତେ ବହୁମୂଲ୍ୟ ଅଟେ ପରମେଶ୍ୱର ଆମମାନଙ୍କୁ ଏକ ବହୁମୂଲ୍ୟ ଜୀବନ ଦେଇଛନ୍ତି ଯେତେବେଳେ ଆଦି ପୁସ୍ତକ ତାର 2:7 ପଢ଼ୁ ପରମେଶ୍ୱର ନିଜ ହସ୍ତରେ ଧୂଳି ଦ୍ୱାରା ମନୁଷ୍ୟକୁ ନିର୍ମାଣ କରି ତାର ନାସିକାରେ ପ୍ରାଣବାୟୁ ପ୍ରବେଶ କରାଇଛନ୍ତି ସ୍ପଷ୍ଟ ଭାବରେ ଯଦି ସେହି ବିଷୟକୁ ହୃଦବୋଧ କରିବେ ଯିଶାୟ ତାର 49:16 ଆପଣମାନେ ଦେଖିବେ ସେଠାରେ ଲେଖାଯାଏ ଯିଶାୟ 49:16 ଲେଖାଯାଏ ଦେଖ ଆମ୍ଭେ ଆପଣା ହସ୍ତ ତ୍ୱୟର ପାପୁଲିରେ ତୁମ୍ଭର ଆକୃତି ଲେଖିଅଛୁ ଈଶ୍ୱର କେତେ ଯତ୍ନ ସହିତ ଆମମାନଙ୍କୁ ନିଜର ହାତର ପାପୁଲିରେ ଆକୃତି କରିଛନ୍ତି ନିର୍ମାଣ କରିଛନ୍ତି କେତେ ପ୍ରେସିୟସ୍ ପୃଥିବୀର ସବୁ ବିଷୟ ଈଶ୍ୱର ଆଦେଶ ଦେବା ମାତ୍ରକେ ପରମେଶ୍ୱର ଆଦେଶ ଦେବା ମାତ୍ରକେ ହେଇଥିଲା କିନ୍ତୁ ମନୁଷ୍ୟକୁ ସେ ନିଜ ହସ୍ତରେ ତିଆରି କରିଛନ୍ତି ସେଥିପାଇଁ ୱି ଆର୍ ପ୍ରେସିୟସ୍ ପ୍ରିୟମାନେ ନିଜ ପୁଅ ଝିଅମାନଙ୍କର କଥା ଚିନ୍ତା କରନ୍ତୁ କାହିଁକି ଆପଣମାନଙ୍କର ପୁଅ ଝିଅ ଅତି ମୂଲ୍ୟବାନ ଅନ୍ୟମାନଙ୍କର ପୁଅ ଝିଅ କାହିଁକି ନାହିଁ କାରଣ ଆପଣମାନେ ନିଜେ ଜନ୍ମ ଦେଇଛନ୍ତି ସେମାନଙ୍କ ପାଇଁ ଅନେକ ପରିଶ୍ରମ କରିଛନ୍ତି ସେମାନଙ୍କୁ ଆପଣମାନେ ଗଠନ କରିଛନ୍ତି ସେଥିପାଇଁ ସେମାନଙ୍କର ଜୀବନ ମୂଲ୍ୟବାନ ସେଥିପାଇଁ ଆମ ପରମେଶ୍ୱର ଆମମାନଙ୍କୁ ନିର୍ମାଣ କରିଥିବା ଲାଗି ଆମେ ମୂଲ୍ୟବାନ ପ୍ରିୟମାନେ ଗୀତ ସଂଗୀତା ତାର 139 ଗୀତ 13-14 ମଧ୍ୟରେ ଆମେ ଲକ୍ଷ୍ୟ କରୁ ସେଠାରେ ଲେଖାଯାଏ ଗୀତ ସଂଗୀତା 139:13-14 ତୁମେ ମୋର ମର୍ମର କର୍ତ୍ତା ମାତୃଗର୍ଭରେ ମୋତେ ତୁମେ ଆଚ୍ଛାଦନ କରିଅଛ ମୁଁ ତୁମକୁ ଧନ୍ୟବାଦ ଦେବି ଯେ ମୋ ଆଶ୍ଚର୍ଯ୍ୟ ଓ ଭୟଙ୍କର ରୂପେ ନିର୍ମିତ ପ୍ରିୟମାନେ ଆମେ ଭୟଙ୍କର ଆଶ୍ଚର୍ଯ୍ୟ ଭାବରେ ନିର୍ମିତ ଆଉ ପ୍ରଭୁ ଆମକୁ ଏତେ ସୁନ୍ଦର କରି ଏହି ସୁନ୍ଦର ଜୀବନ ଦେଇଛନ୍ତି ଟୁ ଲିଭ୍ ଫର୍ କ୍ରାଇଷ୍ଟ ଡିଫରେଣ୍ଟ ଆମେ ଈଶ୍ୱରଙ୍କ ସହିତ ପ୍ରଭୁଙ୍କ ସହିତ ଖ୍ରୀଷ୍ଟଙ୍କ ସହିତ ରହି ଏକ ଉତ୍ତମ ସ୍ୱତନ୍ତ୍ର ଜୀବନ କାଟିବୁ ବୋଲି କିନ୍ତୁ ଲୋକେ ଏହି ଜୀବନକୁ ନଷ୍ଟ କରନ୍ତି ବିଗତ ଦିନଗୁଡ଼ିକରେ ଜଣେ ବିଶିଷ୍ଟ ସିନେ ତାରକା ସୁଶାନ୍ତ ସିଂ ରାଜପୁତ ସୁଇସାଇଡ୍ କଲେ ଆତ୍ମହତ୍ୟା କଲେ ଜୀବନ ମୂଲ୍ୟବାନ ସେ ହୃଦବୋଧ କରିପାରିଲେ ନାହିଁ ପ୍ରଭୁଙ୍କ ଠାରେ ନଥିବା ଲୋକଙ୍କର ପରିସ୍ଥିତି ସେହିପରି ଆସେ ପ୍ରିୟମାନେ ଜୀବନକୁ ମୂଲ୍ୟବାନ ଅନୁଭବ କରନ୍ତି ନାହିଁ ପ୍ରଭୁ ଯେଉଁ ଜୀବନ ଦେଇଛନ୍ତି ତାହା ମୂଲ୍ୟବାନ ଅଟେ ଆଉ ପ୍ରଭୁ ବି ବୁଝନ୍ତି ଆମ ଜୀବନର ମୂଲ୍ୟ କେତେ ଜଣେ ବ୍ୟକ୍ତି ଜଣେ ସାଧୁ ଦିନେ ବସିଥାନ୍ତି ଆଉ ଗୋଟେ ୟଙ୍ଗ ପୁଅଟିଏ ଜଣେ ଯୁବା ପୁଅଟିଏ ସେ ନିଜ ଜୀବନକୁ ବିତୁଷ୍ଣା ହେଇଗଲା ସବୁ ଦିଗରେ ସେ ଫେଲୁର ଅନୁଭବ କରୁଥିଲେ ତାଙ୍କର ଜୀବନରେ କିଛି କୃତିତ୍ୱ ନଥିଲା ସେ ମଧ୍ୟ ଇଚ୍ଛା କଲେ ଲାଇଫ୍ ଇଜ୍ ୟୁଜ୍ଲେସ୍ ଜୀବନ ବ୍ୟବହାର ଶୂନ୍ୟ ଅଟେ ଏ ଜୀବନ ଆଉ ବଞ୍ଚି ଲାଭ ନାହିଁ ସେଥିପାଇଁ ସେ ଆତ୍ମହତ୍ୟା କରିବା ପାଇଁ ଯାଉଥିଲେ ସାଧୁ ଜଣକ ତାଙ୍କୁ ଦେଖି ପଚାରିଲେ ତୁମେ କୁଆଡ଼େ ଯାଉଛ ସେ କହିଲେ ଆଇ ୱାଣ୍ଟ ଟୁ କମିଟ୍ ସୁଇସାଇଡ୍ ମୁଁ ଆତ୍ମହତ୍ୟା କରିବାକୁ ଯାଉଛି ସାଧୁ ଜଣକ କହିଲେ ତୁମେ ଆତ୍ମହତ୍ୟା କର ମୁଁ ତୁମକୁ ମନା କରିବି ନାହିଁ ବଟ୍ ୱାନ୍ ଥିଙ୍ଗ ଆଇ ୱାଣ୍ଟ ଟୁ ଟେଲ୍ ୟୁ ଗୋଟିଏ ବିଷୟ ମୁଁ ତୁମକୁ କହିବେ ଗୋଟିଏ କାମ କର ତାପରେ ଯଦି ତୁମକୁ ଇଚ୍ଛା ଲାଗେ ଆତ୍ମହତ୍ୟା କର ତାପରେ ସେ ସାଧୁ ଜଣକ ଗୋଟିଏ ଷ୍ଟୋନ୍ ସେ ଯୁବକକୁ ଦେଲେ ଗୋଟିଏ ସୁନ୍ଦର ଷ୍ଟୋନ୍ ଗୋଟେ ଦେଲେ ଆଉ କହିଲେ ଏଇ ଷ୍ଟୋନ୍ ନେଇକି ତୁମେ ଯିବ ଆଉ ଅନେକଙ୍କୁ ଯେଉଁମାନଙ୍କୁ ଆପଣ ତୁମେ ବାଟରେ ଦେଖିବ ସେମାନଙ୍କୁ ତାଙ୍କ ମୂଲ୍ୟ ପଚାରିବ ତାକୁ ବିକ୍ରି କରିବ ନାହିଁ କେବଳ ତାର ମୂଲ୍ୟକୁ ପଚାରିବ ସେଇ ଷ୍ଟୋନ୍ ବା ପଥରର ମୂଲ୍ୟ କେତେ ତାହା ପଚାରିବ ଆଉ ଶେଷରେ ମୋ ପାଖକୁ ଫେରି ଆସିବ ତାପରେ ତୁମ ଇଚ୍ଛା ଯଦି ହୁଏ ତେବେ ଆତ୍ମହତ୍ୟା କରିପାର ଏ ଯୁବବନ୍ଧୁ ସେ ସାଧୁଙ୍କର କଥାକୁ ଅବମାନନା କରି ଠିକ୍ ଅଛି ବୋଲି ବାହାରିଲେ ଜଣେ ଭେଜିଟେବୁଲ ଭେଣ୍ଡର ପାଖକୁ ଗଲେ ଯେ ପନିପରିବା ବିକ୍ରୟ କରୁଥିବା ଲୋକଙ୍କ ପାଖକୁ ଆଉ ସେଇ ଷ୍ଟୋନ୍ ଦେଖାଇକି କହିଲେ ଏ ଷ୍ଟୋନ୍ର ଏ ଷ୍ଟୋନ୍ ବିକିବା ପାଇଁ ଚାହେଁ କେତେ ଟଙ୍କା ନେବ ସେଇ ପନିପରିବା ବିକାଳି କହିଲା ମୁଁ କେବଳ 100 ଟଙ୍କା ଦେଇପାରେ ସୁନ୍ଦର ଅଛି ଘରେ ରଖିବି 100 ଟଙ୍କା ମୁଁ ଦେବି ଦେବ କି ସେ କହିଲେ ନାହିଁ ବିକ୍ରି କରିବା ପାଇଁ ମନା ଅଛି ଖାଲି ଦାମ ପଚାରିବା ପାଇଁ ପରେ ସେ କିଛି ଦୂରକୁ ଗଲେ
आउ किसी दूर को गला पर जन लुगा दुकानी पाखे पहुंचे आगा दुकानी को लुगा दुकानी को पचारे स्टोन रूल्य के किणवे कि से लुगा दुकानी देखिले सुंदर देखा से व्यवसाय लोक से कहले मु हजार टंका देवी तुम्हें जदि स्टोन देव तापर से कहले स्टोन बिक्री करने ना तापर से फेरीगले परे से गोटे सुनारी दुकान को गले सुना दुकान को हीरा दुकान को गले आठी स्टोन को देखने से स्टोन देखार से हीरा दुकानी कहला से स्टोन मत देव कि तुमको लक्षे टंका देवी तापर से कहला स्टोन बिक्री पाई नुहे पचारे चाहते दाम के किसी समय पर गोटे म्यूजियम की गले म्यूजियम म्यूजियम कर्ता स्टोन देख पचारे स्टोन रो दाम केते हो से कहले दिस इज ए प्रेसियस स्टोन वेयर यू गॉट इट पृथ्वी रो समस्त से स्टोन खोजिबा पई व्यस्त तहार मूल्य ए पृथ्वी रे निर्धारण करा जाय न पारे प्रिय माने आमन को जीवन मध्य सही पर अन्य माने आपन मान को बुझि न परंती हाउ मच प्रेसियस यू आर बट गॉड नोस कारण ईश्वर आपन को तयारी करि छथि के जाने आपन को पिता माता ଆପଣଙ୍କର ଅଭିଭାବକ ଆପଣମାନଙ୍କର ଶିକ୍ଷକମାନେ ଆପଣଙ୍କର ମୂଲ୍ୟ ଜାଣିନଥାଇ ପାରନ୍ତି କିନ୍ତୁ ପ୍ରଭୁ ଜାଣିଛନ୍ତି କେଜାଣି ଆପଣମାନଙ୍କର ଅଫିସରେ କର୍ମ କରୁଥିବା ସହକର୍ମୀମାନେ ଆପଣଙ୍କର ମୂଲ୍ୟ ବୁଝିପାରୁନଥିବେ ଆପଣଙ୍କର ବସ୍ ଆପଣଙ୍କର ମୂଲ୍ୟ ବୁଝିପାରୁନଥିବ କିନ୍ତୁ ଈଶ୍ୱର ବୁଝନ୍ତି ଆପଣ ବହୁମୂଲ୍ୟ ଅଟନ୍ତି ପ୍ରିୟମାନେ ବହୁମୂଲ୍ୟ ଦାଉଦଙ୍କର କଥା ଧରନ୍ତୁ ଦାଉଦକୁ ଅନେକ ଭାବୁଥିଲେ ଏ ମେଷପାଳକ ମେଣ୍ଢା ଚଳେଇବା ଲୋକ କିନ୍ତୁ ଗଡ୍ ନୋସ୍ ଈଶ୍ୱର ଜାଣିଥିଲେ ହି ଇଜ୍ ଦ କିଙ୍ଗ୍ ଅଫ୍ ଇସ୍ରାଏଲ୍ ଏଇ ଅବସ୍ଥାରେ ଆମମାନଙ୍କ ଜୀବନକୁ କେହି ବୁଝି ନ ପାରନ୍ତି ପ୍ରିୟମାନେ ସେହିପରି ମଧ୍ୟ ଯୋସେଫଙ୍କୁ ତାଙ୍କ ଭାଇମାନେ ଜାଣିନଥିଲେ ସେ କ'ଣ ହେବେ ବଟ୍ ଗଡ୍ ନୋସ୍ ହି ଇଜ୍ ଦ ପ୍ରାଇମ୍ ମିନିଷ୍ଟର୍ ଅଫ୍ ଇଜିପ୍ଟ ଆମମାନଙ୍କ ଜୀବନରେ ମଧ୍ୟ ସେହିପରି ଈଶ୍ୱର ଜାଣନ୍ତି ଆମର ମୂଲ୍ୟ କେବଳ ୱି ହାଭ୍ ଟୁ ସରେଣ୍ଡର ଆୱର ସେଲ୍ଫ ଟୁ ଗଡ୍ କେବଳ ଆମେ ଈଶ୍ୱରଙ୍କଠାରେ ନିଜ ଜୀବନକୁ ସମର୍ପଣ କରିବା ସେ ଆମର ଜୀବନକୁ ନିର୍ଦ୍ଧାରଣ କରିବେ ଆଉ ବହୁମୂଲ୍ୟ କରିବେ ୱି ଆର୍ ପ୍ୟୁରିଫାଇଡ୍ ଟୁ ବିକମ୍ ହିଜ୍ ପୋଜେସନ୍ ମୁଁ କହିଲି ୱି ଆର୍ ପ୍ୟୁରିଫାଇଡ୍ ଫର୍ ପୋଜେସନ୍ ଆମେ ଶୁଦ୍ଧିକୃତ ହେଇଛୁ ପବିତ୍ରକୃତ ହେଇଛୁ ଯେପରି ଆମେ ସ୍ୱର୍ଗରେ ତାଙ୍କର ସମ୍ପତ୍ତି ହେବୁ ଆମେ ପବିତ୍ରକୃତ କିପରି ହେଇଛୁ ଯେତେବେଳେ ଆମେ ପ୍ରଥମ ପାଠ ପଢ଼ିଲୁ ରୋମିଓ ତାର ଛଅ ପର୍ବରେ ସେଠାରେ ସୁନ୍ଦର କେତୋଟି କଥା ଲେଖା ଅଛି ରୋମିଓ ଛଅ ପର୍ବରେ ତାର ଛଅ ପଦରେ ଯଦି ଆମେ ପଢ଼ିବୁ ସେଠାରେ ଲେଖାଯାଏ ଯେପରି ଆମେମାନେ ଆଉ ପାପର ଦାସତ୍ୱରେ ନ ରହୁ ଏଥିପାଇଁ ପାପର ଶରୀର ବିନଷ୍ଟ ହେବା ନିମନ୍ତେ ଆମ୍ଭମାନଙ୍କର ପୁରାତନ ସ୍ୱଭାବ ଯେ ତାହାଙ୍କ ସହିତ କୃଶରେ ହତ ହୋଇଅଛି ଆମର ଯେତେ ମନ୍ଦ ସ୍ୱଭାବ ସବୁ କୃଶରେ ହତ ହେଇଛି ଗାଲାତିୟ ତାର ଦୁଇ ପର୍ବ 20 ପଦରେ ମଧ୍ୟ କୁହାଯାଏ ଖ୍ରୀଷ୍ଟ ଆମ୍ଭମାନଙ୍କ ନିମନ୍ତେ କୃଶରେ ହତ ହେଇଛନ୍ତି ମୋର ସବୁ ପାପ କୃଶରେ ହତ ହେଇଛି କାରଣ ଖ୍ରୀଷ୍ଟ ଆମ୍ଭମାନଙ୍କୁ କୃଶରେ ପବିତ୍ରୀକୃତ କରିଛନ୍ତି ଆଉ ଲେଖାଯାଏ ସେଥି ନିମନ୍ତେ ଚାରି ପଦରେ ରୋମିଓ ଛଅ ପର୍ବ ଚାରି ପଦରେ ଗୋଟେ କଥା ଲେଖାଯାଏ ଅତଏବ ଆମ୍ଭେମାନେ ବାପ୍ତିସ୍ମ ଦ୍ୱାରା ମରଣରେ ତାଙ୍କ ସହିତ ସମାଧି ପ୍ରାପ୍ତ ହୋଇଛୁ ଯେଉଁମାନେ ଖ୍ରୀଷ୍ଟିଆନ ଭାବରେ ବାପ୍ତିଜିତ ହୋଇଛନ୍ତି ସେମାନେ ପ୍ୟୁରିଫାଇ ହୋଇଛନ୍ତି ପବିତ୍ରୀକୃତ ହୋଇଛନ୍ତି ସମାଧି ପ୍ରାପ୍ତ ହୋଇଅଛୁ ଯେପରି ଖ୍ରୀଷ୍ଟ ପିତାଙ୍କ ଗୌରବ ଦ୍ୱାରା ମୃତମାନଙ୍କ ମଧ୍ୟରୁ ଯେଉଁ ପ୍ରକାର ଉତ୍ଥାପିତ ହେଲେ ଯୀଶୁ ଖ୍ରୀଷ୍ଟ ଯେପରି ମୃତ୍ୟୁରୁ ଉତ୍ଥାପିତ ହେଲେ ଆମେମାନେ ମଧ୍ୟ ସେହି ପ୍ରକାର ଜୀବନର ନୂତନ ଭାବରେ ଆଚରଣ କରୁ ଆମେ ନୂତନ ଭାବରେ ଜୀବନରେ ଆଚରଣ କରିବା ନିମନ୍ତେ ଆହୁତ ହୋଇଅଛୁ ପ୍ରିୟମାନେ ଯେଉଁମାନେ ପବିତ୍ରୀକୃତ ଆଉ ମଧ୍ୟ ଆଚରଣରେ ନୂତନ ଶରୀରର ସବୁ ମନ୍ଦତା ପାପ ତ୍ୟାଗ କରନ୍ତି ଆଉ ନୂଆ ଜୀବନ କାଟନ୍ତି ସେମାନଙ୍କର ଆଚରଣରେ ଭିନ୍ନତା ଆଣନ୍ତି ସେମାନେ ଈଶ୍ୱରଙ୍କର ସମ୍ପତ୍ତି ହେବେ ପ୍ରଥମ ବିଷୟ କହିଲି ୱି ଆର୍ ପ୍ୟୁରିଫାଇଡ୍ ଫର୍ ଗଡ୍ସ ପୋଜେସନ୍ ଆମ୍ଭେମାନେ ଈଶ୍ୱରଙ୍କର ସମ୍ପତ୍ତି ହେବା ନିମନ୍ତେ ପବିତ୍ରୀକୃତ ପରିଷ୍କୃତ ହୋଇଅଛୁ ଦ୍ୱିତୀୟ ବିଷୟ ୱି ଆର୍ ପ୍ରମିସ୍ଡ ଫର୍ ପ୍ରୋଟେକ୍ସନ୍ ୱି ଆର୍ ପ୍ରମିସ୍ଡ ଫର୍ ପ୍ରୋଟେକ୍ସନ୍ ଆମ୍ଭେମାନେ ସୁରକ୍ଷା ପାଇବା ନିମନ୍ତେ
প্রতিজ্ঞাত হইছো আমি প্রতিজ্ঞা পাইছো আমি সুরক্ষিত রহিব প্রিয় মানে আমি ডিফারেন্ট কাজ করিয়া পাই ডিফারেন্ট জীবন কাটিবা পাই স্বতন্ত্র জীবন কাটিবা পাই আমি সমস্তে সুরক্ষিত হইছো আজি বঞ্চিছো প্রভু সুযোগ দৌছন্তি এই কোভিড 19 দেই প্রভু গোটে ভাল সুযোগ দৌছন্তি লেট চেঞ্জ আওয়ার ডাইরেকশন অফ লাইফ আমার জীবনর গতি পরিবর্তন করিবা যে গতিরে আমি বিগত দিনরে কাটিলু পুরাতন স্বভাবরে মন্দ স্বভাবরে পাপরে এবে ডাইরেকশন চেঞ্জ করিবা পাই প্রভু সুযোগ দৌছন্তি যেমন ভেন্টিলেটরে অছন্তি সেমানক পাখরে সুযোগ নাই প্রভু আমমানক বঞ্চিতিবা অবস্থায় সুযোগ দৌছন্তি প্রিয় মানে যেতবে আমি আট পদ পড়ু দ্বিতীয় বিবরণী সাত পর্ব আট পদ সেটি লেখা যায় মাত্র সদা প্রভু তুমমানঙ্কু স্নেহ করিবারু ও তুমমানঙ্কর পূর্ব পুরুষ মানক নিকটরে যে সে যেউ শপথ করিলে তাহা প্রতিপালন করিবাকু ইচ্ছুক হেবারু সদা প্রভু বলবান হস্ত দ্বারা তুমমানঙ্কু বাহার করি আনি অছন্তি ও দাস্য গৃহরু মিশ্বরর রাজা ফারর হস্তরু তুমমানঙ্কু মুক্ত করি অছন্তি আমি মুক্ত করা যাইছু মিশ্বরর ফারর রাজাঙ্কর হস্তরু প্রভু বাহার করি আনিছন্তি যেপরি ইসরায়েল গোষ্ঠীকে পরমেশ্বর মিশ্বরর দাসত্বরু বাহার করি মুক্ত করিছন্তি আমমানঙ্কু মধ্যে এই কোভিড 19 কি অনেক প্রকার সমস্যা রোগ পীড়ার উদ্ধার করি আজি সুস্থ সবল রাখিছন্তি কেবল তাঁকর প্রতিজ্ঞা সফল করিয়া পাই সে আমাকে সুরক্ষা দিয়েছন্তি যেপরি আমি আশীর্বাদ প্রাপ্ত হইব প্রিয় মানে সে আমমানঙ্কর প্রত্যেক পরিস্থিতি নিরীক্ষণ করুছন্তি অনেক সময় মু কই এভরি ক্রাইসিস ইজ এন অপরচুনিটি টু রিচ গড জীবনর যে কোনসি সংকট যে কোনসি খারাপ পরিস্থিতি আপন মানকু সুযোগ দিয়ে ঈশ্বরক নিকটরে পৌঁছিয়া পায় আর প্রভু আমমানকু সুরক্ষা দেইছেন কাহি কি সদা প্রভু স্নেহ করুতিবার লেখা যে আটম পদে প্রভু আমকু স্নেহ করছেন গড লাভস ইচ ওয়ান অফ আস প্রভু আমার প্রত্যেককু সুরক্ষিত করি রাখিছন্তি কারণ সে প্রেম করুছন্তি প্রিয় মানে আর আমার যে সমস্যা আমি দিই গতি করুছু এই সময়ে প্রভু আমাকে প্রেম করুছন্তি সে কদাপি আমমানঙ্কু ছাড়ি নাহান্তি বাইবেল অনেক ক্যারেক্টরকে আমি দেখুছু চরিত্রকে দেখুছু প্রভু সদ্রক মৈসক অবেদনকু সেই অগ্নি মধ্যে ছাড়ি দেলে নাহি সেমানকর বিশ্বাস সেমানে পিউরিফাইড হইতিলে ঈশ্বরকর সঞ্চিত ধন হইতিবলে চতুর্থ পুরুষ ভাবরে সে পদার্পণ করি সেমানকু মুক্ত কলে দানিয়েলঙ্ক জীবনরে ঈশ্বরঙ্କ ঠারে দানিয়েল বিশ্বাস করুতিবা লাগি ভরসা রখিতিবা লাগি ঈশ্বরঙ୍କର স্নেহ তাঙ্କ ঠারে থিবা লাগি সিংহ গর্তরু দানিয়েলঙ୍କୁ প্রভু উদ্ধার কলে প্রভু প্রতিজ্ঞা করিছন্তি উই আর প্রমিসড ফর প্রোটেকশন প্রভু আমাকু প্রতিজ্ঞা করিছন্তি সে সুরক্ষা দেবে এই মহামারী সময়ের মধ্যে সে সুরক্ষা দেবে যদি আমি তাঁকর বাধ্য হব লেখা যায় যদি আমি ন পদ পড়িব সেখানে লেখা যায় এহেতু জানো যে সদা প্রভু তুম পরমেশ্বর কেবল সে পরমেশ্বর সে বিশ্বসনীয় পরমেশ্বর যেউমানে তাহাকু প্রেম করন্তি ও তাহাকু আজ্ঞা পালন করন্তি আমি যদি তাকু প্রেম করিবু ও তাহাকর আজ্ঞা পালন করিবু সেমানক পক্ষরে সে সহস্র পুরুষ পর্যন্ত নিয়ম ও দয়া রক্ষা করিবে আমার পরবর্তী পিঢ়ি প্রত্যেককে সে আশীর্বাদ করিবে প্রিয় মানে প্রতিজ্ঞা করছেন সে রক্ষা করিবে যদি আমি তাঁকর প্রকৃত সঞ্চিত ধন হব পিউরিফাইড পজিশন হব সেপাই জিসাইয় তার 43 পর্ব দুই পদ আমাকে কহে জিসাইয় 43 তার দুই পদ আর সেখানে লেখা যায় তুমি জলপথ দিয়ে যাওয়া বেড়ে আমে তোমার সঙ্গী হেবা নদ নদী মধ্যে গমন কলে সেসব তোমাকে মগ্ন করিব না তুমি অগ্নি মধ্য দিয়ে গমন করিবা বেড়ে দগ্ধ নহিব কিংবা অগ্নি শিখা তোমাকে দাহ জন্মাইব না প্রতিজ্ঞা করিছেন তুমি জল মধ্য দিয়ে যাওয়া বেড়ে আর তা প্রতিজ্ঞা সফল কলে ইসরায়েল গোষ্ঠী সুসাগর দিয়ে গতি কলে জল মগ্ন কলা অগ্নি মধ্য দিয়ে গতি কলে দাহ জন্মাইলা সদ্রক মহিষক অবেদ্যক জীবনরে অগ্নি মধ্য দিয়ে সেমানে গতি কলে দাহ জন্মাইলা কেবল প্রভু প্রতিজ্ঞা করিছন্তি আমি কেবল পিউরিফাই পবিত্রীকৃত সঞ্চিত ধন হেবা তেবে সে আমমানঙ্কু প্রমিস প্রতিজ্ঞা করিছন্তি টু প্রটেক্ট আমমানঙ্কু সুরক্ষা দেবে শেষ বিষয় তৃতীয় বিষয়
We are promoted for proclamation. We are promoted for proclamation. आम्भे माने घोषणा करिबा निमन्ते पदोन्नति पाइछु। आमे जदि आज बंचिछु पदोन्नति पाइछु माने अपग्रेड हेछु। आज आमे सुरक्षित पृथ्वी रे महामारी परिस्थिति मते आमे सुरक्षित कहाँ कारण कोनो आमे साक्ष्य देबार आवश्यकता जे प्रभु आमनकु सुरक्षा करिछन्ते रखिछन्ते पदोन्नति दैछन्ति आउ आम मान घोषणा करिया पै से आमक रक्षा करे बोली जते बेले 10 पद आउ 10 पद रो 12 पद पडो से अनेक कथा लेखा जाय पुणी जे माने ताहा को घुणा करते मन रखंतु जे माने परमेश्वर को घुणा करंती से मान को सहार करबा निमते से मान को सम्मुख रे परिशोध करंती जे ता को घुणा करे से ताहा प्रति विलंब करिवे नाही से तार सम्मुख रे परिशोध करिवे जदि एही दिन गुडा कर आमे चेतना पाइबो नाही प्रभु को प्रेम करबा सिखिबो नाही मने रखो प्रभु मा को सहार कर के जाने कोन परिस्थिति रे हमर को मृत्यु होबा में अनंत मृत्यु एही मृत्यु तो छाड़ो तो अनंत मृत्यु रे आमे गति करिबो अनंत नर पर आमे गति करिबो तेनो 11 पद को जाय ए निमन्ते मु आजि तुम को जे जे आज्ञा ओ विधि ओ शासन आज्ञा देउ अछि ता मान्य करी पालन कर प्रभु को आज्ञा मान्य करी पालन कर तुमे माने एई सकल शासन सुनी ओ मानी ओ पालन करिबारु एपुरी हेबो जे सदा प्रभु तुम परमेश्वर तुम पूर्व पुरुष मानन को निकट रे जेउ दया जेउ नियम ओ दया विषय शपथ करि अछन्ति से ताहा तुम पक्ष रे रक्षा करि जहाँ पूर्व पुरुषों को से प्रतिज्ञा करते दया देखते तद्रूप से दया देखे जदि आम बाध्य यही चेतना यही सचेतनता समय प्रभु मान को जनाऊँ पृथ्वीर परिस्थिति मध्य तुम जीवन मूल्यवान तुम्हें निजक ईश्वर संपत्ति भाव में गठन कर प्रिय मैंने आम पूर्व पुरुषों को जेपरी प्रभु रक्षा करपरी प्रत्येक को रक्षा कर रक्षा करने इच्छा प्रकाश कर हेले आमे निजे प्रस्तुत अनेक असाध्य विषय गुड़िक विगत दिन में परमेश्वर देखते आम जानू समस्ते अब्राहम जीवन कथा थे चिंता करह वर्ष बयस पुत्र संतान अधिकारी हेबो आदि पुस्तक तार एक पर्व पांच पद कह शहे वर्ष बयस अब्राहम संतान दत्त है मेडिकल साइंस को फेलियर को प्रूव करते एपर असाध्य विषय गुड़िक करेंगे से सब करती बिकज हि इज गॉड से ईश्वर आम मान प्रभु से सब करती केवल आम आम जीवन में जहाँ सब आशीर्वाद से नहीं से सब घोषणा करार अच्छे आम पदोन्नति ज्ञान बुद्धि सब विषय परिपूर्ण करन सम्पत्ति जदि किसी सब घोषणा करने राज्य व्यवहार करने जदि आम ठीक समय विनियोग करना प्रभु लेखा जाए आमे तांकु घृणा करुछु आ घृणा करिबा लोक प्रति से कदापि सह करिबे नाही प्रभु मानकु तांकर प्रेमकारी भाबरे गठन करंतु ओ विशेष करि एई जगत मथरे डिफरेंट लाइफ काटिबा पाई प्रभु मानकु आह्वान करिछथि मरणित करिछथि आ ताहा सदृश्य आमे एक उत्तम जीवन काटिबा पाई प्रभु एई दिन मानकु आमकु सहायता करंतु प्रभु हेबा पाई आम प्रत्येकंकु बाहुल रूपे तांकर पवित्र आत्मा शक्ति और चालना दे आशीर्वाद करंतु कल्याण वाक्य ग्रहण करिबा समस्त बोधर गम्य जे ईश्वर सहाय शांति ताहा ख्रीष्ट जीशु सहभागिता तुम्हारा हृदय और मन को सुरक्षा कर रखिबो आमीन।